এইভাবে ঝিঙে রান্না করলে নিরামিষের দিনে আর কোনো তরকারি লাগে না। এই সাদা তিল তরকারির স্বাদটা আরও বাড়িয়ে দেবে। নমস্কার, স্বাদে আহ্লাদে বেঙ্গলিতে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আমাদের মতো সাধারণ ঘরে গরমকালে ঝিঙে, পটল আর শীতকালে কপিটাই বিশেষত রান্না হয়। তবে রোজ একঘেয়ে ঝিঙে পটলের সবজিও বাড়িতে সবাই খেতে চায় না। তাই আমি ঘুরিয়ে ফিরিয়ে নানা রকমভাবে রান্না করি। সেই রকমই একটা অন্য ধরনের ঝিঙের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা করার জন্য এখানে আমি 300 গ্রাম ঝিঙে ভালো করে খোসাটা ছাড়িয়ে এইরকম তেচ্ছা করে কেটে নিয়েছি। জল দিয়ে ভালো করে ঝিঙেগুলো ধুয়ে নেব। ঝিঙেগুলো খুব কচি। এবার খানিকটা সাদা তেল ভালো করে ধুয়ে বেটে নেব। তিলটা মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। দুপলা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দিয়ে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটা প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে এবার একটু কষিয়ে নেব। আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা না টেনে পুরোটাই দেখার অনুরোধ করছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের বলছি, আমার রেসিপিটা দেখার পর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঝিঙে থেকে আর একটু জল বেরিয়েছে নুন দেওয়ার ফলে। ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে। এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার তিল বাটাটা দিয়ে দিচ্ছি। তিল বাটাটা এবার একটু মিশিয়ে নেব। এটা খুব শুকনো হবে না, একটু ঝোলঝোলি হবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।